हे गाइस गुड मॉर्निंग वेलकम बैक टू आवर चैनल swarupsaralavlog। তো আজকে এবার আমি রেডি হয়ে পড়েছি, একটু বাজারে যাব বলে। মা আর বাবাকে এখানে রেখে যাব, আমরা যাব পাতারকান্দিতে শ্বশুরবাড়িতে। সেজন্য আগে মানে দোকানের রেশন সবজিগুলো রেখে চলে যাব, মা বাবাকে আমার রুমে রেখে। সেজন্য আর মা বাবা দোকানে বাজারে যেতে তো পারবে না, অনেক বয়স হয়েছে, আমরা সব কিছু এনে রেখে দিয়ে যেতে হবে। তো আমার চ্যানেলের নতুন বন্ধুদেরকে বলবো আমি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখতেছে প্লিজ তাদেরকে উদ্দেশ্য করে বলছি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা এখন দুজনে বেরিয়ে পড়লাম, কাঁচা সবজি যেগুলা আনবো বাজারে যাচ্ছি দুজনেই সকাল সকাল। তো আমি রাস্তায় ভিডিও করিনি, বাজার পৌঁছে গেলাম অলরেডি। এটা ফাটক বাজার, শিলচরের মানে হোলসেল মার্কেট। এখানে গেলে আমার একটা সুবিধা কি, শুধু হোলসেল বলে আসা হয় না এই বাজারে। আমার মানে সুবিধাটা হচ্ছে এই বাজারে আসলে আমার মানে সব কিছু চোখের নাগালে সবজিগুলো পাওয়া যায়, এটাই মানে সবচেয়ে খুশি আমি, যে এক জায়গার থেকে সব কিছু সবজি নিয়ে যেতে পারি আর দামেও তো মানে পোষায়। সেই জন্য আমি এই বাজারে আসতে ভালো পাই, চাহিদাটা পুরা পূরণ হয় এই বাজারে আসলে। সেই জন্য বাজারে আসলে আমার অনেক খুশি লাগে, ব্যাগ ভরে আমি নিয়ে যাই, ঠিকসে রান্না করি আর পেট ভরে ভরে খেয়ে নিই। আমার মিস্টার কি বলে জানো, তুমি এই বাজারে আসলে পুরো বাজারটাই তুলে নিয়ে যেতে চাও। অনেকগুলো সবজি কিনলাম, দেখাবো তোমাদের বাড়ি গিয়ে। আমি যদি মিউট করি না সাউন্ড করে, দেখো কি আওয়াজ হচ্ছে বাজারে। কোয়াশ কত করিয়া? কোয়াশ এখান থেকে ধানমরিচ কিনলাম হাফ কেজি, মানে 500 গ্রাম, আধা কেজি। এই দেখেন আমার মিস্টারের অবস্থা, ব্যাগ তুলতেই পারছেন না কোনো। তুমি তো এমনি বলে আমি তো তোমার ড্রাইভার যাচ্ছি, তাই না? অনেক জ্যাম থাকে এই বাজারে, মানে হাঁটার পুরো রাস্তাটা পর্যন্ত নেই গাড়ি। তো আমি এখন যাচ্ছি বাজার থেকে বেরিয়ে ইলিশ আনতে। এই বাজারের নাকি পদ্মার ইলিশ উঠে, সেজন্য আমি দেখতে যাচ্ছি। দেখো কত দূরে ইলিশের জন্য, যেতে যেতে বলবো তোমাদের কোথায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন করিমগঞ্জ, হাইলাকান্দি, গৌহাটি, মানে অনেক অনেক দূরে যাচ্ছি ঘর থেকে বলো, ওই বাজার থেকে বলো, অনেকটাই দূরে যাচ্ছি মাছ আনার জন্য। শুধু ইলিশ মাছটা কালকে যেহেতু যাব আমি শ্বশুর বাড়িতে, মানে আমার হাজব্যান্ডের বাড়িতে, আর এদিকে আমার বাবাও ইলিশ মাছ ছাড়া খান না, ওইদিকে আমার শাশুড়ি মাও ইলিশ পছন্দ করেন, সেজন্য ইলিশ আনতে যাচ্ছি। ইলিশের জন্য কত দূর, কত পাহাড় পর্বত, নদী নালা আমার পেরিয়ে যেতে হচ্ছে। দেখো শুধু তাদের মানে ইচ্ছাটার জন্য। দেখো কি পাহাড়, দেখতে ভীষণ সুন্দর লাগছে, অনেক দিন পর পাহাড় দেখলাম। আর এমনিতে তো আমি ছোটো থেকেই পাহাড় দেখি, আমরা তো হিল এরিয়াতে বাড়ি, ত্রিপুরা যেহেতু, তো অনেক দিন পর এটা দেখে একটা আনন্দ লাগলো। বাড়ি যাওয়ার সময় এইভাবেই দেখতাম পাহাড়। তো আমার প্রায় 1.5 বছরের উপরে হতে চলেছে আমি বাবার বাড়ি যাচ্ছি না। এখন অনেক দূরে আসলাম। বাড়ি যাওয়ার সময় না এইভাবে পাহাড় দেখতে দেখতে বাড়ি পৌঁছে যেতাম, সেটাই মনে পড়ছে আজ আমার। অনেক দূরে এসেছি, আমরা যাব শিকুনা বাজারে। দেখি কত দূর, মাত্র এখন মাসিমপুর স্টেশন পৌঁছেছি, আরও অনেক দূর, ওভারব্রিজটাও পার হতে হবে। যেতে যেতে আমি অনেক ভালো লাগছে, মানে সাইডের সিনারিগুলা, গাছপালাগুলা, সেই জন্য আমি ভিডিও করছি, মানে অনেকটাই ভিডিও করছি। রাস্তাতে আসার সময় পিছনে বসছি তো আরামে নিজে চালাতে হচ্ছে না স্কুটি, সেই জন্য আরামে আমি ভিডিওগুলো করতে পারছি। দেখো ওভারব্রিজের উপরে এসেছি,
ওভারব্রিজটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এমন লম্বা ব্রিজ, ভালো লাগে দেখতেও। নিচে ঘরবাড়ি, নিচে বাজারও আছে, দেখতে অনেকটাই সুন্দর। তো এবার মানে বাজার আর পাচ্ছি না, শিকুনা তো পৌঁছেই গেছি, বাজার পাচ্ছি না। দেখি ব্রিজটা পার হয়ে গিয়ে বাজার পাচ্ছি না বলে জিজ্ঞেস করলাম, তো বললো বিকেল হয় বাজার বসতে, বিকেলে বসে। তো আবার ঘরে ফিরে আসি, দেখো বাজারে ব্যাগ, ঘরে এসে দেখি বাবা এই বিচিগুলা বার করছে। আর দেখো এই সবজিগুলো আনেছি, আমি পরে দেখাই তোমাদের। মানে এই যে এতগুলাই সবজি এনেছি দেখতে পাচ্ছ। সেই আমি কিছুটা কাজ করলাম, ফ্রেশ হলাম। মানে মা রান্না করছে, তো আমার রান্না করতে আর লাগছে না, সব কিছু মাই রান্না করছে। তারপর বিকালে যে সবজিগুলো এসে আর বার করতে পারিনি, এই সবজিগুলো বিকালে বের করা হচ্ছে। দেখো মা বলছে এত কিছু আনার কি দরকার ছিল, আমরা দুজনেই তো থাকবো, নষ্ট হয়ে যাবে না এসব আনলে। আমি বললাম ফ্রিজে রেখে দেবে, তোমরা তো আর বাজারে যেতে পারবে না 20-25 দিনের মতন। আর এইগুলা শেষ হতে হতে আমরা মানে মাকে বাবাকে বলছি ঘরে যেগুলো সবজির ঠেলায় সেখান থেকে কিনে নিও। আর মাছ মানে খাওয়ার, ছোটো মাছ খান, আর ইলিশ মাছ, বড়োর মধ্যে ইলিশ মাছ, ছোটো মাছ আবার খান, তো সেগুলোই কিনবে বাড়ি থেকে। তো মা আর আমি সবজিগুলা মানে বাইল করে করে রাখার জন্য মা সবজিগুলো আলাদা করছেন, ফ্রিজে রেখে দেব। আর এখন মানে রাতে যেটা বানাবো এটা আলাদা করে রাখবো। আমি বাজার থেকে আসার আগে মা মানে রান্না করেছিল, সেই জন্য দুপুরে রান্না করা হয়নি। আমি এদিকে সব সবজিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, দেখো পুরো ফ্রিজটা ভরে গেছে। আর নিচটা দেখতে পাচ্ছেন কি ময়লা হয়েছে ফ্রিজের নিচটা। তো ডিমও এক পাতা এনে রেখে দিয়েছি, মা খাবে যেহেতু, বাবা তো খান না ডিম। এবার বাজিয়ে এনেছি যে দিওয়ালির জন্য, বাচ্চারা খুশি হবে, অনেকগুলোই বাজি। ওরা বাজি নিয়ে তারাবাতি, কলা গাছ এইসব মানে রোদে দিয়ে আবার ঘরে ঢুকালো, মানে ভালোভাবে ফুটবে ফাটবে বলে। এই যে আমি দোকানের লিস্টটা, এটা বাজারের লিস্ট নয় কিন্তু এটা মানে গ্রোসারি দোকানের লিস্ট এনেছি, রেখে যাচ্ছি মানে রেশনগুলো সব। কালকে যেহেতু মাছ পাইনি, তো আজকে সকাল সকাল মাছ আনতে চলে যায়। তো আমি ফাইনালি মাছ নিয়ে আসলাম, 2টো ইলিশ মাছ, আর ছোটো ইলিশ মাছও আসে। একটা নিয়ে যাব আমার শ্বশুর বাড়িতে, যেহেতু কালকে যাব আমরা। আর একটা এখানে। তো দেখো এখন মা এইগুলা সব বানাবে, আমি কিন্তু বানাতে পারি না, তো মা বানাবে, সিদ্ধি কাটছে। দেখো পুরো মানে বড় দুইটা 1 কেজি 350 গ্রাম হয়েছে, এর থেকে বড় আর পাইনি সেজন্য। আর বড় মানে দুটোই এনেছি, দুটোটার ওজন প্রায় সেমই। দেখো এটা আমার শ্বশুর বাড়ির জন্য নিয়ে যাব, কাল যেহেতু যাব আমরা। আজকে মানে প্রথমবার শুনছি এই যে ছোট্ট ছোট্ট মাছগুলারে খুকিলা, খুকিলা ছোট্ট ইলিশ মাছগুলা খুকিলা। আর মিডিয়াম সাইজের যেগুলা এগুলো চন্দনা, আর বড়টা হলো এখানে ভাবো। এত বড় মাছটা মা এই ছোট্ট দাও দিয়ে কাটবে। মা ধুয়ে টুয়ে একবারে ধুয়ে কাটছে, তো অনেক বেশি মাছ, সেজন্য ফ্রিজে রেখে দেবো। এই ডিব্বাটা করে আমি রাখি, আর যেগুলো এখন লাগবে সেগুলো মা বের করে নিয়েছে এখন দুপুরে খাওয়ার জন্য। সকালে আমরা এই যে এগ রোল বানিয়ে খেয়েছিলাম, মা বানিয়েছিল সকালে, আমিও একটু হেল্প করেছি। তো সবাই এগ রোল খেলাম,
বড় বড় মানে একটাই যাতে পেট ভরে সেরকম ব্রেকফাস্ট করলাম, দুটো ডিম দিয়ে। আর রুটিটাও একটু বড় করে মা করেছে, এর মধ্যে দুটো দুটো ডিম দিয়ে এগ রোলটা বানালাম, খেতে বেশ ভালোই লেগেছে। সিদ্ধি এখন অনেক দুষ্ট হয়ে গেছে, অনেক ডিস্টার্ব করে, ওকে নিয়ে ভিডিও করা মানে একদমই ভালো হয় না, তাও আমি করি কারণ আমার ভালো লাগে। আর যদি তোমাদেরও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট জরুর করে দিও। আর এই যে বানিয়ে টানিয়ে আমার হাজবেন্ডকে খেতে দিলাম, প্লেট ধরেই খাচ্ছে।